हेलो स्टूडेंट्स, आज हमारे वीडियोते ऑब्जेक्टिव इंग्लिश थे किसी गुरुत्वपूर्ण एमसीक्यू देखो जगह विभिन्न एग्जाम खूब इम्पोर्टेंट और यो फिल इन द ब्लैंक्स आकार सो नॉलेज स्टार्ट। प्रथम प्रश्न हे 271 नम्बर प्रश्न, उई सेट डैश फॉर दिल्ली जस्ट आफ्टर 9। एखे चार्टे अपशन ऑफ ऑन इन एवं एसाइड चार्टे मध्य सठीकटा चूज करते हैं। उई सेट फॉर दिल्ली जस्ट आफ्टर 9। एखे एक ग्रुप भार्ब रही है जेटार हमें मन रखते हैं। ग्रुप भार्ब मान हम एक भार्ब जार संगे एक प्री पोजिशन ने विशेष अर्थ बहन कर। सूतरा एखे उई सेटर पर अफ है ये मन रखते हैं कारण हमारे फेजल भार्ब के आगे भिडियो अपलोड कराने जो तुम्हारा प्लेलिस्टी के चेक करो तो फेजल भार्बगलो जो मन रखो तो सहजे तुम्हारा पार्बे। उई सेट अफ फर दिल्ली जस्ट आफ्टर 9। सेट अफ मान हे जात्रा शुरू कर अर्थात भवन उद्देश्य रवना देवा। उई सेट अफ दिल्ली उई सेट अफ फर दिल्ली जस्ट आफ्टर 9। इन्हें ओ एफ एफ है। नेक्स्ट हे क्वेश्चन नम्बर 272 इन्हें डिरेक्शन देव है फिल इन दि ब्लैंक्स बाय मोस्ट एप्रोप्रिएट वर्ड इन दि गिवन सेंटेंसेस। सी वेंट डैश पार्क डैश ए वॉक। तो यह चार ऑप्शन आज है इन फॉर टू विथ एवं टू ऑन। सी वेंट पर साधारण टू है सी वेंट टू पार्क फॉर वॉक ऑन वॉक एवं सठिक आंसर कौन है विथ है ना विथ वॉक ऑन वॉक है ना एखे फर वर्क है टूर साथ फर सो आंसर है बी सी वेन टू पार्क फर वर्क। क्वेश्चन नम्बर 273 इट हैज बीन टू इयर्स डैश आई लास्ट स यू। एखे चार्टे अपशन आज सठीकटा हमें चूज करते हैं सीन्स फर वेन एवं बिफोर। तो ये एक परफेक्ट टेंस आज है प्रेजेंट परफेक्ट टेंस और सीन्स व फॉर परफेक्ट टेंस व्यवहित है तब एक जिनिस लक्ष्य रखते हैं जो पीरियड अफ टाइम ए पॉइंट अफ टाइम। तो ये सीन्स है पीरियड अफ टाइम एखे सीन्स व्यवहित है सीन्स इट हैज बीन टू इयर्स सीन्स आई लास्ट सॉ यू। तो ये आंसर है ए ऑप्शन। क्वेश्चन नम्बर 274 सी इज एक्सपर्ट डैश सिंगिंग। तो ये चार्टे अपशन आज है टू सिंगिंग इन सिंगिंग अफ सिंगिंग ऑन सिंगिंग सठिक आंसर है कौनटी सी इज एक्सपर्ट इन सिंगिंग एखे आंसर है बी ऑप्शन। एक्सपर्टर पर सब समय इन पी पोजिशन आछे सी इज एक्सपर्ट इन सिंगिंग। नेक्स्ट क्वेश्चन क्वेश्चन नम्बर 275 हि इज ब्लाइंड डैश टू हिज ओन फॉल्ट। चार्टे ऑप्शन आज है विथ टू अफ फर ब्लाइंडर पर साधारण टू बसे विथ बसे कौन क्षेत्र कौन टी व्यवहार है से मन रखते हैं कौन क्षेत्र कौन टी व्यवहित है हि इज ब्लाइंड टू हिज ओन फॉल्ट जदि कोनो दोष थाके তাহলে টু আসে এক্ষেত্রে টু আসবে আর উইথ সাধারণত কোনো ব্যক্তির ক্ষেত্রে পার্সন বা ব্যক্তি উইথের ফর সবসময় মনে রাখবে পার্সন বা ব্যক্তি বসে। সুতরাং এখানে অ্যান্সার হবে বি অপশন হি ইজ ব্লাইন্ড টু হিজ ওন ফল্ট। নেক্সট কোয়েশ্চেন কোয়েশ্চেন নম্বর 276 হুইচ ইজ ড্যাশ লংগেস্ট রিভার ইন ইন্ডিয়া। তো এখানে চারটি অপশন আছে এ অ্যান দি এবং নো আর্টিকেল। तो ये जेटा सेंटेंसर टैक्चार देखे बोझा जाता है जेटा एक डिग्री रही है ईएसटी थे साधारण सुपारलेटिव डिग्री है और सुपारलेटिव डिग्री एडजेक्टिवर आगे साधारण दि आसे हुईच इज दि लॉन्गेस्ट रिवर इन इंडिया एखे आर्टिकल है ना एखे डिग्री हिसाब से दि आसें हुईच इज द लॉन्गेस्ट रिवर इन इंडिया। सो आंसर है सी ऑप्शन। नेक्स्ट क्वेश्चन 277 এই প্রশ্নটা আবার রিপিট হয়েছে আগে ছিল। তো দেখো आंसर কি হবে সি ওয়েন্ট ড্যাশ দি পার্ক দা পার্ক
ড্যাশ এ ওয়ার্ক। তো এখানে চারটি অপশান আছে, ফর দি ফায়ার টু ওয়ার্ক, টু দ্য ফায়ার উইথ ওয়ার্ক, টু দ্য ফায়ার অন এ ওয়ার্ক, টু দ্য ফায়ার ফর এ ওয়ার্ক। তো এখানে ওয়েন্টের পর টু আসে, আমরা জানি ওয়েন্টের পর সবসময় টু ওয়ার্ড সেন্সে বা দিকে সেন্সে টু আসে। তো সি ওয়েন টু ওয়ার্ক, সরি সি ওয়েন টু দ্য পার্ক ফর ওয়ার্ক। অ্যান্সার হবে এখানে ডি অপশন, সি ওয়েন টু দ্য পার্ক ফর ওয়ার্ক, ফর এ ওয়ার্ক। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 278, আই ডিড নট ফাইন্ড ড্যাশ সুইচ নিয়ার দ্য ডোর। এখানে চারটে অপশন আছে, লিটিল এ, লিটিল অ্যানি, লিটিল অ্যানি এবং সাম, এই চারটে অপশনের মধ্যে সঠিক কোনটি হবে। তো এখানে উই ডিড নট ফাইন্ড আছে, ডিড নট ফাইন্ড এটা একটা নেগেটিভ সেন্টেন্স, তো নেগেটিভ সেন্টেন্সের সাথে লিটিল আসবে না। তো ডিড নট ফাইন্ডের সাথে যেটা আছে অ্যানি আছে, অ্যানি সুইচ নিয়ার দ্য ডোর, সাম হবে না। সাম সাম তো পজিটিভ ক্ষেত্রে আছে, অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আছে সাম, আর এখানে ডিড নট আছে সেহেতু অ্যানি আসবে, অ্যানি সুইচ নিয়ার দ্য ডোর। সো অ্যান্সার হবে এখানে অ্যানি। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 279, ক্যান ইউ লিফট দিস বক্স, ক্যান ইউ লিফট দিস বক্স। এখানে কী বলা হয়েছে, হোয়াট ডাজ দি আন্ডারলাইনড অক্সিলারি সাজেস্ট। এখানে যে আন্ডারলাইন করা আছে সেটা সাহায্যকারী ভার্বটা এখানে কী হিসাবে ব্যবহৃত হয়েছে, কী ইঙ্গিত করছে এখানে সেটা বলতে হবে। তো ক্যাপাসিটি, ডিডাকশান, পারমিশন, পসিবিলিটি। তো এখানে যেটা সামর্থ্য বোঝাচ্ছে এই অপশানের মধ্যে দিয়ে ক্যাপাসিটি, ক্যান ইউ লিফট দিস বক্স, এখানে অ্যান্সার হবে এই অপশান, ক্যাপাসিটি। কোয়েশ্চেন নম্বর 280, ড্যাশ পাস দ্য সল্ট প্লিজ। এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, প্রশ্নটা ইন্টারগ্রেটিভে করা হয়েছে। তো এখানে চারটি অপশান আছে, ক্যান, কুড, মাস্ট এবং মাইট। তো সঠিক মডালভাবে আমাদের প্রয়োগ করতে হবে এখানে, সাধারণত যেটা হচ্ছে মডারেট অর্থাৎ সৌজন্য বোঝাতে আমরা ক্যান, কুড, মাস্ট, মাইট ব্যবহার করি। তো এখানে পাস্ট টেন্সে ইউজ হবে কুড, কুটি সব থেকে ভালো যেটা হচ্ছে মডারেট সেন্স বোঝাতে সেটা কুড ব্যবহার করে, কুড ইউ পাস দ্য সল্ট প্লিজ। তো এখানে অ্যান্সার হবে বি অপশান, কুড ইউ পাস দ্য সল্ট প্লিজ। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 281, ড্যাশ আই ডু ইট ফর ইউ, মে আই ডু ইট ফর ইউ, ক্যান আই ডু ইট ফর ইউ, উইল অ্যান্ড মাস্ট, সঠিক অ্যান্সার কোনটি হবে। এখানে যে মডেলটি ইউজ হবে সেটা হচ্ছে মে, মে আই ডু ইট ফর ইউ, আমি কি এটা তোমার জন্য করতে পারি, তো অ্যান্সার হবে এই অপশান। কোয়েশ্চেন নম্বর 283, ইউ ড্যাশ কিপ ইউর প্রমিস। এখানে চারটে অপশান আছে, ক্যান, ওয়াট, শুট এবং মে। এখানে ইউর প্রমিস অর্থাৎ তোমার কথা রাখার জন্য যে মডেলটা ইউজ করা হয় সাধারণত শুট, ইউ শুট কিপ ইউর প্রমিস। এখানে বাধ্যবাধকতা অর্থে শুট ব্যবহার করা হয়, তো এখানে অ্যান্সার হবে শুট। ওয়াট হলে সাধারণত টু আসতো, তো ওয়াট হবে না, তো এখানে অ্যান্সার হবে সি অপশান, ইউ শুড কিপ ইউর প্রমিস। আগের সেন্টেন্সে আমরা উচিত অর্থে শুড ব্যবহার করছি। তো নেক্সট আর একটা দেখো, 283 নম্বর প্রশ্ন, হি প্রেড দ্যাট গড হেল্প মি। তো এখানে ইনডাইরেক্ট সেন্টেন্সে রয়েছে বাক্যটি, তো আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে প্রে ব্যবহৃত হয়েছে, প্রার্থনা করেছিল, তারপরে দ্যাট ব্যবহৃত হয়েছে, ইনডাইরেক্ট পিছে রয়েছে নিরাসনের আকারে। তো এখানে আমরা জানি মে ব্যবহৃত হয়, রিপোর্টিং রিপোর্টেড হিসেবে যে অংশটা থাকে সাধারণত মে হয়, আর এখানে পাস্ট টেন্সে রয়েছে বলে এটা আমাদের মাইট হবে। সো অ্যান্সার হবে এখানে মাইট, হি প্রেড দ্যাট গড মাইট হেল্প মি। কোশ্চেন নম্বর 284, গান্ধীজি ড্যাশ টু ওয়ার্ক ইন দ্য মর্নিং। এখানে চারটে অপশান আছে, নিট, ইউজড, কুট এবং অট। তো এখানে টু সঙ্গে আছে, তো আমাদের যেটা হতে পারে ইউজ টু হতে পারে বা অট টু হতে পারে।
ইউজ টু কখন হয়? অতীতকালের কোনো কাজ যেগুলো নিয়মিত করা হতো কিন্তু বর্তমানে আর করা হয় না, সেই অর্থে ইউজ টু হয়। আর অট টু কোন ক্ষেত্রে হয়? অট টু হয় শান্ত মোরালিটি সেন্সে, নৈতিকতা সেন্সে অট টু ব্যবহৃত হয়। তো এখানে অ্যান্সার হবে গান্ধীজি ইউজ টু ওয়ার্ক ইন দি মর্নিং, গান্ধীজি প্রতিদিন সকালে হাঁটতেন, এইরকম সেন্সে ব্যবহৃত হলে ইউজ টু, অ্যান্সার হবে বি। কোশ্চেন নম্বর 285, দ্য বক্স ওয়াজ সো হেভি দ্যাট আই ড্যাশ লিফট ইট। চারটে অপশান আছে, উড নট, ক্যান নট, কুড নট এবং শুড নট। তো সঠিক অ্যান্সার কোনটি হবে? এখানে দেখো যেটা হচ্ছে প্রথম অংশে ওয়াজ, ওয়াজ হচ্ছে পাস্ট টেন্সে আছে, তো এখানে আমাদের যেটা হবে সেটা রাখতে হবে যে পাস্ট টেন্সে। তো এখানে ক্যান নট হবে না, কুড নট হবে। সোর সাথে যে সম্পর্কটা থাকে সাধারণত কুট, ক্যান কুটের সম্পর্ক, সুতরাং এখানে ক্যান হবে না, কুট হবে। দি বক্স ওয়াজ সো হেভি দ্যাট আই কুড নট লিফট ইট। এখানে আমরা যদি ইউজ টুর ব্যবহার জানি তাহলে এই সেন্টেন্সটা আমরা বুঝতে পারবো। টু অর্থ নেগেটিভ সেন্সে করা হয়, যার অর্থ হচ্ছে সো। সো থ্যাংক ইউ ওয়াচিং দিস ভিডিও। আর তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থাকো। সো থ্যাংক ইউ। আর যাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না